টিপটটা বসা দিবেন আর এটা এখান থেকে লক করে লাগা দিবেন, ঢাকনাটা লাগা দিয়ে লাইনটা দিয়ে দিবেন, কফিটা এখানে চলে আসবে। এখানে দুধ চিনি এগুলা দিয়ে দিবেন আর পিছনে পানি দিয়ে দিবেন। তো বাসা বাড়ির জন্য এই জিনিসগুলো আপনাদের খুব প্রয়োজনীয় জিনিস। সো ফ্রেন্ডস, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই ভিডিওতে আপনাদেরকে দারুণ একটা আকর্ষণীয় প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে কফি মেকার। খুবই সুন্দর এবং খুবই সিম্পলের মধ্যে হচ্ছে কফি মেকার। আপনারা অনেকেই চান এটা বাসায় ইউজ করতে, তাদের জন্য আজকে কফি মেকার দেখাবো। তো এই মধ্যে আছে সুমাইয়া ট্রেডার্স, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের। আমাদের সাথে বরাবরের মতো আছে সুমাইয়া ট্রেডার্সের ওনার আব্দুর রহিম ভাই। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম বিয়াস রহমতুল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আজকে আপনাদের জন্য আসলে আপনাদের বাসা বাড়িতে কিন্তু এই শীতের দিনে কিন্তু কফি মেকার লাগে। তার আগে আমি দেখেন জিনিসগুলি নিয়ে আসলাম, খুব সুন্দর চমৎকার জিনিস। একটা সুকানি ব্র্যান্ডের আর দুইটা হলো মিয়াকো ব্র্যান্ডের। তো এগুলো কীভাবে আপনারা ইউজ করবেন সেটার বিস্তারিত আমরা আজকে দেখাচ্ছি। কথা না বাড়ায় আমরা চলে যাই। দেখেন এখানে কিন্তু আপনার এটা একবারে মানে ইজি সিস্টেম। এই যে একটা ট্রিপড দেওয়া আছে এইখানে, আপনার এখানে দেখেন একটা ছাঁকনির মতন দেওয়া আছে। এটা যখন আপনারা কারেন্টের লাইন দিবেন তখন এখান থেকে কিভাবে আসবে সেই জিনিসটা আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে একটু। এই হলো আপনার এটা যখন এই দেখেন এই হলো আপনার একটা ছাঁকনি দেওয়া আছে এটার ভিতরে। এই দেখেন এই যে ছাঁকনি দেওয়া আছে, এই হলো আপনার ছাঁকনিটা। এটা হলো কফি দেওয়ার জন্য একটা চামচটা। এইখানে বসা দিবেন, এখানে বসা দিবেন। দেওয়ার পরে আপনার এখানে পানি দিতে হবে, এই পিছনে পানি দিতে হবে। এখানে পানির পাইপ দিয়ে লাইন দেওয়া আছে, দেখেন এই যে এখান দিয়ে লাইন দেওয়া আছে। এখানে হলো আপনার পানি দিতে হবে আর এখানে কফিটা দিবেন। দেওয়ার পর আপনি এটা যখন কারেন্টের লাইনটা লাগাবেন, এটা কারেন্টের লাইনটা লাগানোর পরে যখন আপনি এখান থেকে চালু করে দিবেন, চালু করে দেওয়ার পরে আপনার অটোমেটিক এখান থেকে সুন্দরভাবে আপনার কফিটা চলে আসবে এখানে টিপটের মধ্যে ছেঁকে একবারে এই টিপটটার মধ্যে চলে আসবে। এই টিপটটার মধ্যে এটা ঢাকনা সহকারে এখানে যখন চলে আসবে তখন আপনারা মনে করেন যে কাপের মধ্যে এটা সুন্দর করে এখান থেকে ডাইরেক্ট ডাইলা নিতে পারবেন। আর ছাকা লাগবে না, একবারে ছাইকে সুন্দর মতন চলে আসবে। এখানে আপনার পানিটা কোথায় দিতে হবে আরেকবার আমি দেখা দিচ্ছি। পানিটা দিতে হবে আপনাদের পিছনে, এই যে পিছনে এই টাঙ্কিটার মধ্যে পানি দিতে হবে। আর এখানে দিতে হবে আপনার দুধ এবং চিনি আর চা পাতা কফি। এখানে দেওয়ার পরে ওইখান থেকে পানিটা যখন আপনার পানিটা ফুটবে তখন আপনার অটোমেটিক পানিটা এখান দিয়ে চলে আসে ছাঁকনি হয়ে একবারে সুন্দর টিপটের মধ্যে চলে আসবে। তো এইটা এই সেমভাবে আপনারা এটা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে অটোমেটিক ওইখান থেকে চলে টিপটের মধ্যে চলে আসছে। এটা কিন্তু আপনার আসবে কতটুক 1.5 লিটার। 1.5 লিটার এটা হলো আপনার 1.2 লিটার, 12 কাপ। হ্যাঁ 1.2 লিটার মানে 12 কাপ। ধরেন আপনার এক লিটারের থেকে আপনার 200 গ্রাম বেশি। তো এই সেম জিনিসটা মিয়াকোর আছে, দেখেন একই ফাংশন। এই যে এটা ছোট সাইজ, ছোট। আর এখানে যে জালিটা দেওয়া আছে এই যে হলো টিপটটা, এই যে টিপটটার মধ্যে চলে আসবে। এটা হলো 1/2 লিটারের। আর এখানে যে আপনার ইয়াটা দেওয়া আছে এটা আমরা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে ছাঁকনিটা কোথায় দেখেন, এই যে ছাঁকনিটা, এই যে হলো ছাঁকনিটা। এই ছাঁকনিটার মধ্যে আপনারা এখানে কফি দুধ এটার ভিতর দিয়ে দিবেন, দিয়ে এখানে এটা লাগা দিবেন। এটা লাগা দেওয়ার পর আপনি যখন পানি ওখানে দিবেন, এখানে পানি দেওয়ার পরে পানিটা আপনার এটা যখন পানিটা ফুটবে, ফুটানোর পরে অটোমেটিক পানিটা এখানে চলে আসবে। টিপটটা এখানে বসা দিবেন, এই যে এখানে বসা দিবেন। সেম একই রকমের এই টিপটটার মধ্যে চলে আসবে। চলে আসার পরে আপনি এটা মনে করেন নিয়ে টেবিলে সার্ভ করতে পারবেন, পরিবেশন করতে পারবেন। তো একই সিস্টেমের আপনার মনে করেন সেম এটা যেটা বড়টা আছে একই সিস্টেমের, মানে আমি বড়টাও দেখা দিচ্ছি। আর এগুলির আপনার এখানে যখন এই যে 1 আপ লেখা আছে অন করবেন, এটা তো 6 কাপ পাবেন। হ্যাঁ 6 কাপ এটা। আর এটা হলো আপনার বড় সাইজ, সেম বড় সাইজ, এটা 1.5 লিটার। এই যে সেম এই যে এখানে দেখেন এটার ভিতরে আপনার এই যে তার দেওয়া আছে পিছনে, এটা বড় করে একইভাবে আপনার এখানে সেম ভাবে সেম জিনিসটা। এই যে হলো আপনার টিপটটা, এটা পাবেন এটা হলো 15 কাপ, এটা 15 কাপ। আর এখানে সেম এই যে ছাঁকনিটা এখানে আছে, সিস্টেমটা একই সিস্টেম, মানে সেম সিস্টেম, প্রত্যেকটা একই সিস্টেম। আপনার এই যে এখানে মনে করেন যে টিপটটা বসা দিবেন আর এটা এখান থেকে লক করে লাগা দিবেন, ঢাকনাটা লাগা দিয়ে লাইনটা দিয়ে দিবেন, কফিটা এখানে চলে আসবে। এখানে দুধ চিনি এগুলা দিয়ে দিবেন আর পিছনে পানি দিয়ে দিবেন। তো বাসা বাড়ির জন্য এই জিনিসগুলো আপনাদের খুব প্রয়োজনীয় জিনিস। যারা বাসা বাড়িতে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এগুলি কিন্তু রেস্টুরেন্টে ইউজ হবে না, এগুলো আপনারা বাসা বাড়ির জন্য। তো এগুলো অনেকেরই দরকার। তো এগুলি যে আপনার ওয়ার্ডগুলি আছে
সেগুলি আমরা একটু আজকে দেখা দিচ্ছি, যে আপনারা ওয়াটগুলি দেখে নেন। অনেকে ওয়াটের কথা জিজ্ঞাসা করবে যে ভাই এটা কত ওয়াট, তো ওয়াট যদি না থাকে তো আপনারা এটা কিনবেন না। এটা হলো 800 ওয়াটের, সুকানি ব্র্যান্ডেরটা হলো 800 ওয়াটের, 220 ভোল্টে চলবে। এটা হলো 800 ওয়াটের। আর মিয়াকোর যেটা আছে ছোট সাইজের, এটা হলো এই যে এখানে ওয়াট লেখা আছে, এটা হচ্ছে আপনার হচ্ছে 650 ওয়াট, 650 ওয়াট, 220 ভোল্টে চলবে। আর এটা বড়টা হলো এই যে 1000 ওয়াট, এই যে এখানে 1000 ওয়াট, সেম জিনিসটা 220 ভোল্টে চলবে। তো এগুলা মিয়াকোর একবারে মানে যেটা স্প্রে সারা, মানে স্প্রে সারা, যেটা যেটা ফোম হবে না, যেমন ফোম কফি মেকার হলো যে দুইটা, ওটা আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগের মাধ্যমে আমাদের ভিডিওতে আছে। এটা ফোম যেগুলো হবে, ফোম কফি মেকার হলো এই দুইটা। আর এগুলো হলো আপনার ফোম ছাড়া, যেটা আপনারা বাসা বাড়িতে নর্মাল কফি যে বানায় খাবেন সেটা এগুলো এগুলা। তো এগুলার আপনার ওয়ারেন্টি আমরা কোম্পানির থেকে 1 বছরের ওয়ারেন্টি আছে। এটার ভিতরে যে আপনার মোটরটা আছে, মোটরটার 1 বছর ওয়ারেন্টি থাকবে, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। তো এগুলার প্রাইস আমরা বলে দিচ্ছি একবার, আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। সুকানি ব্র্যান্ডের যেটা আছে এটা নিতে পারবেন হলো আপনারা 2050 টাকা, 2050 টাকা। মিয়াকো ব্র্যান্ডের এটা নিতে পারবেন হলো আপনারা, মিয়াকো ব্র্যান্ডেরটা একটু দাম বেশি, এটা নিতে পারবেন হলো আপনারা 1950 টাকা, 1950 টাকা। আর এই বড় যেটা আছে এটা নিতে পারবেন হলো আপনারা 2250 টাকা, 2250, 1950, আর এটা হলো 2050। একবার এটা ধামাকা অফার, হোলসেল রেট। অন্য অন্য জায়গায় আপনারা এগুলো যাচাই বাছাই করবেন, দেখবেন আরো রেট বেশি। তো আমাদের এখানে 2250, 1950, 2050, আর ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি। তা আপনারা ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তা আমাদের কিভাবে আপনারা নেবেন, আমাদের যে মিয়াকো, ডিজনি, রিকো, প্যানাসোনিক, 4টা কোম্পানির ডিস্ট্রিবিউটার, 4টা কোম্পানির প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139 40 41। এটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, ঢাকা 1205, ঢাকা ধানমন্ডি নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা আমাদের দোকান। এবং এখানে আপনারা আসার জন্য আমাদের এই টিএনটি নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর এখানে যে 2টা নাম্বার দেওয়া আছে মোবাইল নাম্বার, এগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব আছে। অনেক সময় নেটওয়ার্কের সমস্যা, আপনারা এগুলোতে ইমোতে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আর এখানে পোস্ট অফিস গেট আছে, পোস্ট অফিস গেটের পাশে কিন্তু আপনার বিশ্বাস বিল্ডার্স। আর সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করলে প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আপনারা বাসা অর্ডার করলে বাসা পৌঁছে দিতে পারবো আমরা। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।